যে পাবনা তো ভাই প্রচুর ঠকানো হয়, লোকজন প্রচুর প্রতারিত হয়। আমি এরকম অনেক শুনছি, অনেকের কাছে বলছি ঠকছে, কিন্তু তারা সরাসরি খামারের সঙ্গে তারা, আমার মনে হয় সরাসরি খামারের মাধ্যমে তারা গাভী নেয় নাই, হয়তো দালালের খপ্পরে পড়ছে, অথবা অনেক খামারই আছে যেখানে আপনাকে দালাল খামারে নিয়ে আসে আপনাকে ঠকাই দিচ্ছে, বা দালাল খামার থেকে নিয়ে গিয়ে আপনাকে দিচ্ছে। সেক্ষেত্রে আপনার ঠকার সম্ভাবনাই বেশি। আপনার গাভী ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই সপ্তাহে কিছু নতুন নতুন গাভী কালেকশন দেখতে পাচ্ছি। জি, তো এই গাভীগুলো কবে আনছে? এই গাভীগুলো আসছে এই সপ্তাহে। কয়টা গাভী আনছেন এই সপ্তাহে? এই সপ্তাহে গাভী আনছি মোট 5টা। তো এই সপ্তাহে মনে হয় গাভীর কালেকশন একটু কম। হ্যাঁ, এক সপ্তাহে একটু গাভীর কালেকশন কম। তো বাবা, এই যে গাভীগুলো দেখতে পাচ্ছি, গাভীগুলো বিস্তারিত জানবো এবং আপনাদের পাবনা জেলার যে প্রতারণা হয় সে বিষয়ে কিছু জানবো। তার আগে গাভীগুলোর বিস্তারিত আমাদের একটু জানান। এই যে পাশে যে মাশাআল্লাহ একটা সুন্দর কালো জাতের কালো গাভী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? এটা জার্সি। এটা জার্সি। এটা আপনার 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। বাচ্চার বয়স আজ 3 দিন। অনেক বড় একটা গাভী, স্বাস্থ্য মস্ত ভালো। মোটামুটি এর প্রথম বিয়ানের রেকর্ড ছিল 15-16 লিটার। এবার আশা করা যাচ্ছে 18 লিটার উপরে দুধ হবে। হ্যাঁ। এখন বর্তমানে কতটুকু দুধ পাচ্ছে? এখন বর্তমানে 12-13 এরকম হচ্ছে, 3 দিনের বাচ্চা। হ্যাঁ, দুধ বাড়বে অবশ্যই। একটা গাভীর 15-20 দিন না বাচ্চা বয়স না হলে পুরো দুধ আসে না। 15-20 দিন হলে দুধ পরিমাণ পুরো দুধ চলে আসবে। এটা বকনা বাচ্চা। জি, বাচ্চাও জার্সি। অনেকে তো গাভীর পালন দেখে গাভী চাষ করে, পালন ভালো হলে নাকি দুধ বেশি। এটা আসলে কি, এটা সত্যতা কেমন? এটা কখনোই সত্য না। শুধু পালন হলে যে গাভীর দুধ হবে তা না। গাভীর জাত, গাভীর আকার, গাভীর সাইজ সবকিছুর উপর ডিপেন্ড করে তার দুধ কতটুকু হবে বা হবে না। গাভীর বয়স সবগুলো মিলেই, শুধু পালন থাকলে যে দুধ হবে তা না। আপনার ডেইরি ফার্মটা কোথায় অবস্থিত একটু যদি জানাতেন? আমার ডেইরি ফার্মটা পাবনা জেলার ভাঙ্গুড়া থানাতে, বড়াল ব্রিজ স্টেশনের পাশেই। যদি আপনার নাম বলে বা আপনার বাবার নাম বলে, তো এই ডেইরি ফার্মের মালিক সবাই কি? অবশ্যই বড়াল ব্রিজ স্টেশন থেকে নেমে অথবা ভাঙ্গুড়া বাজারে যে কাউকে জিজ্ঞেস করলে আমার বাসা চিনাই দিবে, বা যে কোনো গাড়িকে বললে আমার বাসায় নিয়ে আসবে। এই যে অনেকে দেখি যে প্রতিবেদনের সময় দাম মানে কমায় বলে, বা পরবর্তীতে ফোন দিলে বলে বিক্রি হয়ে গেছে। আসলে ওটা আসলে অনেকে 2 নম্বরই করে। আপনাকে দাম কম শোনায় আকৃষ্ট করবে, তাহলে আপনি আসেন। আসার পরে আপনাকে সে তার খামারে গাভী নাই, অন্য একটা গাভী দেখায় আপনাকে দাম চাইবে, কিনার থেকে কম চাইবে বা অতিরিক্ত কম দাম চাইবে আপনাকে আকর্ষণ করার জন্য, নিয়ে আসার জন্য। নিয়ে আসার পর বলবে ওটা বিক্রি হয়ে গেছে। ওই দামে ওই গাভী আপনাকে কখনোই দিবে না। আমরা যে দাম বলবো অবশ্যই সেই দামে দিতে পারবো, বা তার থেকে 2-4 হাজার টাকা কম বেশি করতে পারবো অবশ্যই। পিছনে যে আরেকটা সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা প্রেগন্যান্ট। এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও 6 দাঁত, 4 দাঁত পড়ছে, 6 দাঁত উঠতেছে। এটাও দ্বিতীয় বাচ্চা দিবে। অবশ্য এটা টানা প্রেগন্যান্ট বললেই চলে। 8 মাস কয়েকদিন হয়েছে। এটা এখনো বাচ্চা দিতে সময় লাগবে। কতদিন সময় লাগতে পারে? এখনো 15 থেকে 20 দিন বা 25 দিন এরকম সময় লাগবে।
হ্যাঁ, এটা প্রথম এই গাভীর প্রথম বিয়ানের দুধের রেকর্ড ছিল 15-16, এবার এরকম 17-18 আশা করা যাচ্ছে, 17-18 পার হবে। এখনো সময় আছে। হ্যাঁ, এখনো সময় আছে, পালান হয় নাই, পালান চতুর্দিকে ঢিল, এখনো প্রচুর সময় আছে, এগুলো বাড়বে। তো এখন নিলে হচ্ছে দাম কত? আর দাম কত? এটার দাম চাইতেছি হলো 180, অর্থাৎ 1,80,000 টাকা। 1,80,000। জি। এখন নিলে 1,80,000। এখন নিলে 1,80,000 টাকা, আর বাচ্চা হওয়ার পর নিলে সেক্ষেত্রে দাম হয়তো একটু বাড়বে, বাড়ার সম্ভাবনাই বেশি, কারণ আমি এতদিন পালবো, খাওয়াবো। যে অরিজিনাল ফ্রিজিয়ান। তো পাশে যে মাশাআল্লাহ অনেক বড় একটা কিন্তু গাভী দেখতে পাচ্ছি। হ্যাঁ, বলতে পারেন বর্তমানে আমার খামারে এটা সবথেকে বড় মহারানী। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। তো এই গাভীটি মানে দুধের আশা কেমন? প্রথম এটা প্রথম বাচ্চায় দুধের রেকর্ড ছিল 20-এর উপরে, 21-22 লিটার দুধ হয়েছে। এই বিয়ানে আশা করা যাচ্ছে 25 লিটারের উপরে দুধ হবে। 25 দিনের উপরে। হ্যাঁ, অবশ্যই 25 লিটারের দুধ হবে। অরিজিনাল ফ্রিজিয়ান গাভীরটা দেখেন, গাভীর যেমন আকার তেমন সব দিক দিয়ে গাভী একদম পারফেক্ট। এই গাভীটি এখনো কতদিন সময় লাগবে? এখনো এর সময় লাগবে 12 থেকে 15 দিন মনে হয়, এরকম সময় লাগবে। 12 এখন থেকে আর 15 দিন হ্যাঁ, সময় দেখি ঘর যে পালন দেখেন, এর এখনো অর্থাৎ এখনো পালন বাড়বে। এটা জাস্ট এখনো এর সময় আছে, লাগবে। এই পাশে গরু। সময়। এই যে দেখেন এরা তো। আচ্ছা, পাশে যার একটা মানে অনেক লম্বা একটা গাভী দেখতে যে এটা বাচ্চা দিছে, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক অনেক লম্বা। এটার বাচ্চা হয়েছে, হ্যাঁ দেখেন ওইটা হলো এর বাচ্চা, বাচ্চাও ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটাও বাচ্চা হয়েছে আর 4 দিন, বাচ্চার বয়স 4 দিন, বাচ্চা দিছে। এটা প্রথম বাচ্চা, 4 দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিছে। এটা তো অনেক লম্বা একটা গাভী। হ্যাঁ এটা পুরো সাদা। এটা কি একদম হলস্টাইন? হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়াম, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়াম। এই যে নাকের এখানে সাদা, জিভাও সাদা, খুর সাদা, সব দিক দিয়ে। এটা কি দ্বিতীয় বিয়ানে যে আরো বড় হবে? হ্যাঁ, এদের প্রথম বাচ্চার জন্য স্বাস্থ্য একটু কম। এটা যখন দ্বিতীয়বার যখন প্রেগনেন্ট হবে তখন এর স্বাস্থ্য এরকম, অন্যগুলো যেরকম দেখতেছেন স্বাস্থ্য, এর স্বাস্থ্য ফিরে আসবে। এটাকে একটু ধরে খাওয়াইলে দ্বিতীয় বিয়ানে যে স্বাস্থ্য ফিরে আসবে। এটা প্রথম বাচ্চা দিচ্ছে, 4 দিনের বাচ্চা। এর দুধ অলরেডি হচ্ছে 13-14 উপরে হচ্ছে, আশা করা যাচ্ছে এর দুধ 18 লিটারের উপরে দুধ হবে। এটার দাম কেমন? এটার দাম চা হচ্ছে 220-30 এরকম। দর্শক তো একটু আলোচনা করতে হবে। হ্যাঁ, একটু আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে। তো যদি কেউ হচ্ছে দর্শক ভাই যদি মানে গাভী কিনে, তো আপনার এখান থেকে নিয়ে যেতে চাইলে কি কোন পথে নিয়ে যেতে হবে? মানে তাকে হ্যাঁ, এখানে নিলে মিনিটাকে পিক আপ আছে, সেগুলোতে নিয়ে যাইতে পারবে। এখান থেকে সব ব্যবস্থা আছে আমাদের, এখান থেকেই সব ব্যবস্থা হবে। আপনারা তো হেল্প করবেন না? হ্যাঁ, আমরা এগুলো কথা বলায় জোগাড় করে দিতে সব কিছুতে হেল্প করব। তো কেউ যদি প্রবাস থেকে কিনতে চায় যে, তো সেক্ষেত্রে কিভাবে কিনবে? সেক্ষেত্রে সে যদি অনলাইনে দেখে, অনলাইনে পছন্দ করে, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে আমরা পাঠাই দিব। সে একজন লোক আসলে ভালো হয়, না হলেও সে লোকেশন দিলে আমরা সেই লোকেশনে পাঠাই দিব। তো সবচেয়ে ভালো যদি সে আসে বা যদি কোনো লোক পাঠায়। তা তো অবশ্যই, একটা লোক আসলে সে দেখে নিল, বুঝে নিল গরুর কোনো প্রবলেম আছে কিনা, দুধ দেখে নিল, সব কিছু দেখে নিলে সেটা তো সব থেকে ভালো হয়। আচ্ছা আচ্ছা। তো পাশে যে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা হ্যাঁ, কোন জাতের? এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান। এটা প্রথম বাচ্চা দিছে, এটাও 4 দাঁতের। এটার দুধ কেমন পাচ্ছে? এটার বাচ্চার বয়স 8 থেকে 9 দিন। এটার দুধ হচ্ছে অলরেডি আপনার 13-14 লিটার দুধ হচ্ছে। এটা কত মানে যখন সম্পূর্ণ দুধ আসবে তখন দাম? এটা 15 লিটার প্লাস দুধ হবে। এটার দাম কেমন পাচ্ছে? এটার দাম চাইতেছি হলো 1,70,000 টাকা।
লাখ 70,000। হ্যাঁ, এই যে দেখেন এখনো ওলানে পানি আছেই, এই পানিটা কমে গেলে পুরো দুধ ক্লিয়ার হবে, পুরো দুধ পাওয়া যাবে। তো এই যে অনেকে তো উলানে পানি লাগা দেখে তো মানে কেউ বলে না যে পানি লাগছে, এতে করে মানুষজন ভাবে যে পালান অনেক বড়, দুধ বেশি হবে। পানি প্রতারণা আসলে এইরকম প্রতারণা করা হয় কিনা? হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে যখন গরু প্রথম বিয়ে বা গাব অবস্থায় পানি লাগে আছে, তখন পালন দেখা যায় অনেক বড়, অনেকে মনে করে পালন বড় দুধ বেশি হবে, কিন্তু তা নাই। দুধ পালনই না কমা পর্যন্ত পুরো দুধ কখনোই আসবে না। তো বাবা এই যে পাশে যে সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের বকনা? এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। এটার বয়স 18 মাস হইলো। এটা 26 দিন হলো এটা হিটে আসছে, 26 দিন হলো বীজ দেওয়া হয়েছে। বীজ দেওয়া হয়েছে। হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড ছিল 20 লিটার প্লাস। আশা করা যাচ্ছে এরও এরকমই হবে। তো আপনার ফার্মে কি অলওয়েজ টাইম হচ্ছে? হ্যাঁ, অলওয়েজ টাইম বকনা, গাবি, দুধের গাবি, অলওয়েজ টাইম বকনা, দুধের গাবি, আপনার ষাঁড় বাচ্চা সব অলওয়েজ টাইম পাওয়া যায়। অলওয়েজ টাইম পাওয়া যায়। জি, ঘোরা ঘোরা। তো পাশে যে আরেকটা বকনা দেখতে হ্যাঁ, পাচ্ছি, এটা জার্সি, এটা জার্সি, এটার বয়স 16 মাস। এটা জার্সি, এটার বয়স 16 মাস। এটা এখনো হিটে আসে নাই, তবে আশা করা যাচ্ছে 1 মাস বা 2 মাসের মধ্যেই এটা হিটে আসবে। এটার মায়ের দুধের রেকর্ড ছিল 17-18 লিটার। এটাও এরকমই হবে বা ছাড়াও যাইতে পারে, সাইজ ভালো আছে। এই যে পাশে যে আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা কোন? হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ান। এটার বয়স আপনার 16 মাস, এখনো হিটে আসে নাই, তবে আসবে 2-1 মাসের মধ্যে এটা হিটে আসবে। এটা আমার ফার্মেরই বকনা। এর মাও আছে আমার ফার্মে। এটা হলো এর মা। এর মায়ের দুধের রেকর্ড আপনার 22 লিটারের উপরে দুধ হইতো প্রথম অবস্থায়। এটারও যে সাইজ যেরকম, এটাও ওর মায়ের কাছাকাছি হবে 22। প্রথম বাচ্চাতেই মোটামুটি 20 লিটার হবে। তো এগুলোর দাম কেমন? মানে এগুলোর দাম আপনার বকনার দাম তো বিশেষ করে সাইজ এবং মাসে হয়, দেখা যাচ্ছে 7-8 মাস থেকে শুরু করে 50-60 হাজার থেকে শুরু করে উপরে 1 লাখ 1,10,000 পর্যন্ত আছে। এর বয়স এবং এর সাইজের উপর ডিপেন্ড করে, জাত, বয়স এবং সাইজ, তিনটার উপর বকনার দামগুলো ডিপেন্ড করে। এই যে পাশে যে এগুলা কি? এগুলো ষাঁড়, এটা ষাঁড়। মোটা তাজাকরণ এটা এখনো মোটা তাজাকরণ প্রকল্প শুরু হয় না। এটা কৃমির ঔষধ দিয়ে একে আপনার জিঙ্ক লিভার আর লিভার টনিক দিয়ে একে মোটা তাজা করলে সাইজে চলে আসবে। ক্রেতাদের এই যে যারা এই যে পাবনাতে এসে তো অনেক মানুষ প্রতারণার শিকার হয়, তো যে কারণে আজকে পাবনার নাম শুনলে সবাই ভয় পায়। হ্যাঁ, এটা আমি অবশ্যই নমুনা পেয়েছি, কেননা আমাকে ফোন করলে যখন জিজ্ঞেস করে যে ভাই আপনার লোকেশনটা কোথায়, আমি যখন বলি পাবনার ভাঙ্গুড়াতে, তখন অনেক কাস্টমারই বলে, অনেক ক্রেতাই বলে যে পাবনা তো ভাই প্রচুর ঠকানো হয়, লোকজন প্রচুর প্রতারিত হয়। আমি এরকম অনেক শুনছি, অনেকের কাছে বলছি ঠকছে, কিন্তু তারা সরাসরি খামারের সঙ্গে, তারা আমার মনে হয় সরাসরি খামারের মাধ্যমে তারা গাভী নেয় নাই, হয়তো দালালের খপ্পরে পড়ছে, অথবা অনেক খামারই আছে যেখানে আপনাকে দালাল খামারে নিয়ে আসে আপনাকে ঠকাই দিচ্ছে, বা দালাল খামার থেকে নিয়ে গিয়ে আপনাকে দিচ্ছে। সেক্ষেত্রে আপনার ঠকার সম্ভাবনাই বেশি। আপনার গাভী নিতে হলে আপনার সরাসরি খামারের সঙ্গে কথা বলে সরাসরি আপনি খামার থেকে গাভী নেন, আসে আপনি দেখেন, সব দিক গরু দেখেন, গাভী দেখেন, গাভীর দোয়ানো দেখেন, দুধ দেখেন, সাইজ দেখেন, জাত দেখেন। আপনি শুধু গাভীর পালান ভালো আছে, আপনি সেটা দেখে মনে করলেন দুধ বেশি নিলেন, আপনি ঠকতেই পারেন। আসে আপনি যাচাই করেন, জাস্টিফাই করেন যে এটা আসলে ফ্রিজিয়ান জাত কিনা বা এটা জার্সি জাত কিনা। আপনি জাত দেখেন, গাভীর সাইজ দেখেন, গাভীটা কীরকম টেকসই হবে। আপনাকে এখন দুধ দেখাই দিল, আপনার নিয়ে যা 5 দিন পর বা 1 সপ্তাহ পর, 1 মাস পর দুধ হলো না, সেটা তো আপনার অনেক রকম প্রসেস করা যায়। আপনি দেখেন, আমরা এটুকু নিশ্চয়তা দিব যে আমাদের গাভী
শুধু আপনি একবার না, আপনি দুইবার তিনবার, 3 বিয়ানেও আপনি সমপরিমাণ দুধই পাবেন। আর একটা কথা, তবে আমার অনুরোধ থাকবে যে আপনারা শুধু ভিডিও দেখে গাভী চয়েস করেন। ভিডিও দেখে গাভী চয়েস করেন ঠিক আছে, বাট কেনার সময় অবশ্যই গাভী দেখে কিনুন। গাভীর দেখুন গাভীর কোনো রোগ বালাই আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, প্লাস গাভীর সাইজ কেমন, গাভীর দুধ হয় কিনা দেখে গাভী কিনুন। এবার আপনি আসুন, যাচাই করুন কে খামারি, কে দালাল, কার গরু আছে, কে দিতে পারবে। আপনি যদি খামারি থেকে নেন 2-4 টাকা 2-4 হাজার কম নিলে সেটা অবশ্যই খামারেই কম রাখতে পারবে, আপনাকে দালাল কখনোই কম রাখতে পারবে না। আমার খামার হয়তো দেখলেনই আপনারা, এগুলো আমার বাড়ির গরু, এগুলো আমার খামারের গরু, এগুলো বিক্রয়ের জন্য না, এগুলো আছে এগুলো বিক্রয়ের জন্য। এবার সব ধরনের গরু আছে, যে বকনা আছে সব। তো আপনারা দেখলেন আমাদের এই সপ্তাহের কালেকশন, সবগুলোই মোটামুটি দেখলেন আপনারা। ভালো লাগলে অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আসেন দেখে শুনে তারপরে গাভী নেবেন, সমস্যা নাই।